কাতরে ওই কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কও কানে কানে, শোনাও প্রাণে প্রাণে, মঙ্গল বারতা। হ্যাঁ, মঙ্গল বারতা শোনাবো বলেই আজ আমরা যাদবপুর কথা ছন্দ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের নিবেদনে আজ কবিতা কোলাজ যুদ্ধ নয় শান্তি চাই। যে সকল কবির কবিতা নিয়ে আমাদের কোলাজটি সংকলিত হয়েছে তাঁরা হলেন কবি সুকান্ত ভট্টাচার্য, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়, কবি শশাঙ্ক শেখর রায়, কবি তারাপদ রায়, কবি মহাদেব সাহা, কবি সৈকত কুণ্ডু, কবির সুমন এবং কবি মন্দাক্রান্তা সেন। মানব সভ্যতার ইতিহাসে যুদ্ধ এক আতঙ্কের কালো অধ্যায় হিসেবে বিবেচিত। বিজ্ঞান আর প্রযুক্তি যখন বিশ্বকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন যুদ্ধ সভ্যতার সোনালী বুকে এঁকে দিচ্ছে বেদনার মারণ ছোবল। যুদ্ধের রণদামামায় পৃথিবী আজ ক্লান্ত। তোমার সকাল স্কুলে আর তোমার বিকেল মাঠে, ভাবো তো তোমার দিনগুলো কি দারুণভাবে কাটে। সন্ধেবেলা মায়ের আদর, বাবার গল্প বলা, ভাবো কেমন সহজ তোমার জীবন পথে চলা। একটু পড়া, একটু খেলা, একটুখানি টিভি, ক্রিকেট কুইজ সিরিয়ালের চৌকোনো পৃথিবী। মাঝে মাঝে খবর দেখো অন্য কোনোখানে যুদ্ধ চলে, বুঝতে পারো যুদ্ধ চলার মানে। যুদ্ধ মানে স্কুল বাড়িটার দেওয়াল ভাঙা বোমে, খেলার মাঠের সবুজ ঘাসে রক্ত আছে জমে। যুদ্ধ মানে বাবার বুকে ছিটকে আসা গুলি, যুদ্ধ মানে মায়ের হাতে ভিক্ষা করা ঝুলি। আজ তোমাদের রাখছি ঘিরে বাবা মায়ের কোল, তাদের বলো চৌকোনো নয় এই পৃথিবী গোল। ওই মুলুকে মানুষ মারে যে সব খুনে সেনা, হাঁটতে হাঁটতে ওরা কি এই দেশে আসবে না। তাই তোমাদের ছেলে মেয়েদের জীবন মনে রেখে সব দেশে সব যুদ্ধগুলো থামাও এখন থেকে। অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়, আমি এখন হাজার হাতে পাই। এগিয়ে আসি, উঠে দাঁড়াই, হাত নাড়িয়ে বুলেট তাড়াই। গানের বর্ম আজ পড়েছি গায়ে, সব যুদ্ধ থেমে যাবে একদিন, রণক্ষেত্র ছেয়ে যাবে ঘাসে, জং ধরে পড়ে রবে রাইফেল, ডুবে যাবে যত বোমারু। ট্যাঙ্কের বুকে করবে খেলা শিশুরা, মুক্তির আলোতে হাসবে যুবরা। ট্যাঙ্কের বুকে করবে খেলা শিশুরা, মুক্তির আলোতে হাসবে যুবরা। এই হাসিতে আনন্দেই তো চায় সকলে থাকতে, কিন্তু বাস্তবটা বড়ই অন্যরকম। একটা মাঠে দুজন সেপাই দেশ বিভাগের সীমান্তে, দুজন আছে দুই দিকে আর বন্ধু তারা অজান্তে। তারাই দেশ ভাগ করেনি, দেয়নি কোথাও খড়ির দাগ। মাথারা সব ঝগড়া করেন, জলে কুমির ডাঙায় বাঘ। ঝগড়া থাকে আড়াল করে, লাভের মাটি লাভের গুড়। সীমান্তে দুই দেশের সেপাই, দেশপ্রেমের দিন মজুর। দুই কাঁধে দুই বন্দুকার, বুলের বেশি খাবার কম। রাজধানীতে হিসেব কষে এদের নেতা ওদের জম। জমের বাড়ি কাছেই আছে, অনেক দূরে নিজের ঘর,
দেশপ্রেমের নজির হলো এই চিতা আর ওই কবর। খিদের কিন্তু সীমান্ত নেই, নেই চিতা নেই কবরটাও। যুদ্ধটাকেই চিতায় তোলো, যুদ্ধটাকেই কবর দাও। একটা থালায় 4টে রুটি, একটু আচার একটু ডাল, একই থালায় দুজন খাবে। যুদ্ধ হয়তো আসছে কাল। তোমরা যাকে যুদ্ধ বলো, যুদ্ধ বলা যায় কি তাকে? এক জীবনের মধ্যে আরো হাজার জীবন যুদ্ধ থাকে। যুদ্ধ থাকে হাত জুড়ে আর ঘুম না আসা চন্দ্রকলায়। যুদ্ধ জাগে এই বুকে আর কাত করা আঁশ বটির গলায়। যুদ্ধ মানে হাঁ করা পেট, এক ফোঁটা নুন ভাতের হাঁড়ি। যুদ্ধ মানে কালো মেঘ, পণ্যা পাওয়া শ্বশুর বাড়ি। যে ছেলে তার বেকার থাকার কষ্ট ওড়ায় গলির মোড়ে, হয়তো দাঁতে দাঁত চেপে সেও নিজের মতো যুদ্ধ করে। যুদ্ধ তুমি, যুদ্ধ আমি, যুদ্ধ দূরে, যুদ্ধ কাছে। বাঁচতে যাওয়ার চাইতে বড় যুদ্ধ বড় আর কি আছে? এসব যদি যুদ্ধ না হয়, যুদ্ধ তবে কিসের পড়ায়? সারা জীবন লড়ছে মানুষ নিজের নিজের ছোট্ট লড়াই। এই লড়াই করতে করতে চলো আমরা চাঁদের দেশে যাই। চলো আমরা সময় থাকতে থাকতে যে যার দেশের জাতীয় পতাকা চাঁদের দেশের সবার চাইতে উঁচু পাহাড়টার চূড়ায় দি উড়িয়ে, তার মাটিকে করি সোনার চেয়ে দামি। পৃথিবীতে কোথাও আর নদী পাহাড় আকাশ, কোথাও আর ঘুমিয়ে থাকার 6 ফুট জমি নেই। একটি পাখির বাসা গড়ে তোলার মতো সামান্য আশ্রয়, একটি ঘাসে দাঁড়িয়ে থাকার মাটি আজ আমাদের অতীত ইতিহাসের স্বপ্ন। ঠাকুরমার মুখের রূপকথা সবই কেমন যেন মিছে মনে হয়। যুদ্ধ হয়তো শেষ হয়েছে, কিন্তু কাদের সঙ্গে কাদের এই যুদ্ধ? গুলির লড়াই কিসের জন্য কোনো দিন বুঝিনি। শুধু একদিন আবার বসন্তের আম্রকাননে কোকিলের ডাক শোনা গেল। এক শেষ রাতে ঘোড়ার খুলের ধুলো ছিটিয়ে অবসন্ন বরকন্দাজেরা বাড়ি ফেরার পথে গ্রামে গ্রামে জানিয়ে গেল যুদ্ধ শেষ। অনেকদিন আগে যুদ্ধ শেষের সংবাদ দিয়ে সে সৈন্যরা তাদের জন্মভূমিতে ফিরে গিয়েছিল, যারা সৈনিকের জামা আর ঘোড়া ছেড়ে দিয়ে আবার হাল বলদ নিয়ে মাঠে চাষা হয়ে নেমেছিল। তাদের লাঙলের ফলায় ফলায় যুদ্ধের রক্ত ঢুকে গিয়েছিল, যুদ্ধের রক্ত ঢুকে গিয়েছিল শস্যের কণায় কণায়, আর আমাদের থালার লাল চালের ভাতে। যুদ্ধের বিরুদ্ধে আমি আর পাখি আর এই ফুল, যুদ্ধের বিরুদ্ধে শিশু আর পৃথিবীর সমস্ত প্রেমিক, যে কোনো কৃষক আর কারখানার যে কোনো শ্রমিক। যুদ্ধের বিরুদ্ধে আজ হৃদয়বান প্রতিটি মানুষ। আমরা জানি যে এখনো ভালোবাসে গান, ফুল, শিল্প ও কবিতা, সে ঠিকই পৃথিবীর অস্ত্রশালাগুলিকে করে দেবে খাদ্যের গুদাম। বড় বিমানগুলিকে সে লাগাতে চায় ময়লা আর আবর্জনা ফেলার কাজে। ট্যাঙ্কার সাঁজোয়া গাড়িগুলোকে সে জমি চাষের জন্য সংস্কার করতে চায় নিপুণ ট্র্যাক্টরে, আর চাই মেশিন গানো বন্দুকের নল থেকে বুলেটের বদলে ঝরবে জুঁই, স্বর্ণ চাঁপা। ভাঙিবা ধৈর্যের সহ্যের সীমা, মানুষের সাথে সাথে জাগে শ্যামলিমা। গনগনে আগুনের মতো লাল হয়ে প্রতিবাদে খেপে ওঠে লোক শয় শয়। নয় ভয় কাবু, নয় বুকটা দুরু, মুক্তির কামনায় যুদ্ধ শুরু। বাঁচবার জন্য সে যুদ্ধ শুরু, হাসবার জন্য সে যুদ্ধ শুরু, শক্তির জন্য সে যুদ্ধ শুরু, মুক্তির জন্য সে যুদ্ধ শুরু। চলো যাই যাই চলো যুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ। হানাদার হায়নার হুঙ্কারে মানবতা যদি হয় দস্ত,
যদি হিরোশিমা নাগাসাকি আর বার দুশ্মন হানে এক প্রস্থ, তবে তার মোকাবিলা করতে আমাদের ঘৃণা অনিরুদ্ধ। চলো যাই যাই চলো যুদ্ধে, এর বিরুদ্ধে যুদ্ধ। কত যুদ্ধের দাবানল জ্বলতে জ্বলতে, কত রক্ত পিছল পথ চলতে চলতে, কত সভ্যতা ইমারত দলতে দলতে মহাকালে কালে পা রাখলো। তবে কজন মানুষ সারা দুনিয়ায়, কজন স্বপনে দেখা দিন হাতে পায়, কত লোক শোষকের হাতে অসহায়, তবে যুদ্ধের অর্থ কি থাকলো? তাই চলো যাই যাই চলো যুদ্ধে, নতুন ন্যায় যুদ্ধ। যারা যুদ্ধ বাধায় ধরে যুগ যুগ, নিজেদের শোষণের স্বার্থে রক্ত নেশায় যারা অস্থির, শোষিতের সম্বল কাটতে, সেই হানাদার শত্রুর বিরুদ্ধে আমরা সবাই সংবদ্ধ। চলো যাই যাই চলো যুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ। চলো যাই যাই চলো যুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ। চলো যাই যাই চলো যুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ। নমস্কার। অসাধারণ। যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ। হ্যাঁ, আমরা যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করব। আমাদের অস্ত্র থাকবে কবিতা, গান, নাটক। তোমরা একটু এসো মঞ্চে। তোমাদের আমি ডেকে নেব কর্ণধার, যাদবপুর কথাছন্দের কর্ণধার রুমকি ভট্টাচার্যকে মঞ্চে ডেকে নেব। রুমকি ভট্টাচার্য এবং শিল্পী মনের কর্ণধার কবি কেতকী প্রসাদ রায়কে বলবো সম্বোধনা দিতে। যাদবপুর কথাছন্দের কর্ণধার রুমকি ভট্টাচার্যকে। সবাই মিলে একটু জোরে হাততালি। যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি আমরা, কবিতা দিয়ে, গান দিয়ে, নাটক দিয়ে, নাচ দিয়ে। এবার আমাদের শেষ নিবেদন